পরিমাপ মতন লবণ। আর আমি এগুলোকে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 2 কাপ তরল দুধ। আমার দুধ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুধ আর ফুলকপিটা একসাথে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমি চুলার হিটটা একটু হাই করে দেব। আর আমি দুধ আর ফুলকপি 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিয়েছি, ফুলকপি যে একটা গন্ধ ভাব থাকে সেই গন্ধটা আর থাকবে না। আর আমি এগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। আর আমি সুজিগুলো আস্তে আস্তে দেবো আর একটু নেড়ে চেড়ে দেবো। আমি সবগুলো সুজি একসাথে দেব না, কারণ সবগুলো সুজি একসাথে দিলে এগুলো দলা পেকে যাবে। আমি আস্তে আস্তে সুজি দেবো আর একটু নেড়ে চেড়ে নিব। আপনাদের যতটুকু সুজির প্রয়োজন হবে ঠিক ততটুকু দিবেন, কারণ এখানে আমি যে পরিমাপের ফুলকপি নিয়েছি আমার ঠিক সেই পরিমাপের সুজিটা আমি ব্যবহার করছি। আমি কিন্তু সুজি আর ফুলকপিটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ সুজিটা যেন কোনো রকমের দলা না পাকে। দলা পাকলে আপনি কিন্তু পিঠাটা ভালো হবে না। আর আমি এখানে আরেকটু সুজি দিয়ে দিচ্ছি, কারণ এই ব্যাটারটা একটু শক্ত হবে। আমার কিন্তু সবগুলো সুজি লাগে নাই, আমার এতটুকু সুজি কিন্তু বেঁচে গিয়েছে। দেখেন প্যান থেকে কিন্তু ব্যাটারটা উঠে আসছে। এ পর্যায়ে আমি এখন নামিয়ে নেব। আমি এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি আর ডোটা এখানে আমি এখন ঢেলে নেব। আর এগুলোকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর আমি এখানে এলাচের ছোবাগুলো এখন তুলে রেখে দেব। আর আমি এখন দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নারকেলের কোড়া, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, আর দিচ্ছি দুধের গুঁড়া। আর আমি এখানে রান্নার তেল হাতে লাগিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমার সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আমার ডোটা করা হয়ে গিয়েছে, আমি ভালোভাবে মথে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার ডোটা। এখন আমি একটু হাতে রান্নার তেল লাগিয়ে পিঠাটা তৈরি করে নেব। দেখেন আমি এরকম একটা পিঠা তৈরি করে নিয়েছি। আমি আরও একটা পিঠা তৈরি করছি। আপনারা চাইলে পিঠাগুলো অন্য শেপও তৈরি করতে পারবেন। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, আমি এখন এগুলো ভেজে নেব। আর আমি আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। আর তেলটা বেশি গরম করবেন না, মিডিয়াম গরম হলে পিঠাটা দিয়ে দেবেন। আর এই সময় চুলার হিটটা রাখবেন মিডিয়াম হাই হিটে। আর এটা মিডিয়াম তেলে ভেজে নেবেন। আমি এক এক করে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম হওয়া যাবে না, মিডিয়াম গরম থাকতে হবে। আমার সব পিঠা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন পিঠাগুলো উল্টে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট পিঠাগুলো হাই হিটে ভেজে নেব, তারপর আমি চুলার হিটটা একদম লো করে দেব। পিঠে রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখেন আমার পিঠাটা এই পর্যায়ে এসে গেছে। আমি এখন পিঠাগুলো তুলে রেখে দেব এক সাইডে। আমি এখন এখানে অন্য পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো তুলে রেখে দেবো আর চুলার আগুনটা অফ করে দিব। এই পিঠাগুলো কিন্তু 2 থেকে 3 দিন নর্মালে রাখা যায়, অনেক ভালো লাগে। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে আর মচমচে হয়েছে। আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে আগামীকাল আপনাদের সাথে হাজির হব। আজকে রাখি, আল্লাহ হাফেজ।